গুড ইভিনিং বন্ধুরা, মাই সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে নতুন দিন আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝে গেছো যে আজকে কোনো ডেলি রুটিন নিয়ে আসিনি, সিজন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। এটা অনেক দিন থেকেই তোমার রিকোয়েস্ট আসছে এই ভিডিওটি বানানোর জন্য, তো ভাবলাম টাইম পাচ্ছি না, আজকে বানিয়ে ফেলি। তো চলো, তো আমি এই ভিডিও পার্ট 1টা এর আগে বানিয়েছি, তোমরা যদি চাও কেউ দেখতে চাও অবশ্যই দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর আজকে আমি পার্ট 2টা বানাবো। তো মানে এখনও তো কোনো ঠান্ডা লাগি না, আমি জানি না কতটা হাসতে পারবো। তো কি নিয়ে এসি দেখো, মির্চি। তো এটা দিয়ে আজকে আমি ট্রাই করব। তো হচ্ছে আগেই আমার আসবে। তো আশা করি তোমাদের ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগার চেষ্টা আমি অবশ্যই করব, যাতে তোমরা আমার ভিডিওটি দেখে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগে। আর আগের ভিডিওটিতে আমি 5বার হাঁচি দিয়েছি, আজকে চেষ্টা করব 5-এর থেকে বেশি করার। তো চলো, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাহলে শুরু করে দিই, চলো। করার আগে হাসি পেয়ে যাচ্ছি। চলো, হাসলে আবার কাজ করতে হবে, কাজ। আমার ঠান্ডা খুব কম লাগে, নাকে মানে এখানে ঠেকানোর আগে চোখে জল চলে আসছে। বাবা শুশু করছে, চোখে জল চলে এসছে, বন্যা বয়ে যাবে আজকে চোখে। এখনো একটাও পারলাম না, নাক শুশু করছে। পারবো তো? পারতেই হবে শম্পা, তোকে পারতেই হবে। চ্যালেঞ্জে নেমেছি, পারতে তো হবেই। হচ্ছে না। আমি কি পারবো না? আমি কি হেরে যাব? তাহলে কি আমি পারবো না? না, ট্রাই করতেই হবে, বলো বন্ধুরা। কিন্তু নাক শুরশুর করতে কাজের কাজ কিছু হচ্ছে না। আমি কিন্তু কোনো রুমাল নিয়ে বসিনি, হ্যাঙ্কি ছাড়াই বসেছি।
হবে আমার, কি হবে? একটাও তো হলো না। 5 মিনিট হয়ে গেল। কত রিস্ক নিয়ে করছি। লঙ্কাটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমার নাক জ্বলে পুরো একদম ছাই হয়ে যাবে। তাও আমি তোমাদের জন্য ট্রাই করছি। এ কি কথা, আমি তো পারবো না। বর্তমানে একটাও পারবো না, যা পরিস্থিতি দেখছি। চোখে জল চলে আসছে, কাজের কাজ কিছু হচ্ছে। এ কি হলো আমার, হচ্ছে না কেন? তিনটে। আর দুটো দিতেই হবে।
অনেক কষ্ট করছি বন্ধুরা, বাবা হচ্ছে না কিছুতেই। আর হবে না বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে সর্দিও বেরিয়ে গেছে, অবস্থা পুরো খারাপ। আর আর হচ্ছে না, নাক মুখ সব একদম অবস্থা খারাপ। তো আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সর্দি লেগে গেছে পুরো, আর এই ঠান্ডা লেগে যাওয়া মানে এখনকার পরিস্থিতিতে করোনা। করোনা তো যা, করোনার সাথে পরে বোঝাপড়া হবে। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওটি নিয়মিত দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করলাম তোমাদের এই ভিডিওটি বানানোর জন্য। চলো টাটা বাই, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। টাটা।